হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন যে কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে এই ৩টা কম্পিউটার বিল্ড করেছি একটা কর্পোরেট অফিসের জন্য। এটার সাথে রেখেছি আমরা কোরে 512 জেনারেশন ১২,৪০০, আর মাদারবোর্ড রেখেছি গিগাবাইট ৬১০ এমকে, র্যাম রেখেছি ক্রুশিয়াল DDR4 ৩২০০ মেগাহার্টজ এর 8 জিবি, এসএসডি দিয়েছি অ্যাপাচারের ৫১২ জিবি জেন 3 X4, ক্যাচিং দিয়েছি ভেলোটপের V200H মাইক্রোএটিএস ক্যাচিং উইথ পিসিইউ। এটাতে 3.5 mm জ্যাক এবং দুইটি ইউএসবি পোর্ট রয়েছে। তো এই সবগুলো কম্পোনেন্ট মিলে আমরা একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি এটার সাথে উইথ কেচেস, ভেলোটপের ভেলোটপের A200 এর এই মডেল ক্যাচিংটা, এবং হচ্ছে ভিতরে পাওয়ার সাপ্লাই এটার সাথে ইনবিল্ড রয়েছে। তো যেহেতু কর্পোরেটের জন্য আমরা এই পিসিটা বিল্ড করেছি। ধন্যবাদ।